হ্যালো বন্ধুরা, আমি পল্লব। আমি চলে এসেছি স্পোর্টস ওয়ার্ল্ড আনলিমিটেড নিয়ে। রেলের বাধা টপকালো ইস্টবেঙ্গল কলকাতা লিগের ম্যাচে। নামেই ঘরোয়া লিগের ম্যাচ, কিন্তু ডার্বির উত্তাপে ইতিমধ্যেই গা সেঁকতে শুরু করেছেন ইস্টবেঙ্গল অনুরাগীরা। বুধবার বিকেলে ক্লাব তাঁবুতে সেরকমই দৃশ্য চোখে পড়ল। রেলওয়ে এফসিকে হারানোর পর ম্যাচের সেরা আমান সিগাকে নিয়ে ড্রেসিং রুমের পথ ধরলেন কোচ বিনো জর্জ। ম্যাচ জেতার উল্লাস তখন ঢাকা পড়েছে ডার্বি জয়ের আবদারে। স্বাভাবিকভাবেই কেমন যেন অপ্রতিভ দেখালো লাল হলুদের কেরালার প্রশিক্ষককে। লিগের ম্যাচের বিরতিতেও মর্যাদার বড় ম্যাচ নিয়ে আলোচনা ইস্টবেঙ্গল গ্যালারিতে। শনিবারের টিকিটের খোঁজ নিতে তৎপর অনেকে। কেউ কেউ তো প্রিয় দলের প্রথম একাদশ কী হতে পারে তা নিয়ে দিব্যি আলোচনায় ব্যস্ত হয়ে পড়লেন। দ্বিতীয়ার্ধের খেলা তখন শুরু হয়ে গিয়েছে, তবে সেদিকে তেমন কারো নজর নেই। এদিনের ম্যাচে দুটি গোল ছাড়া উল্লেখযোগ্য তেমন কিছু হয়ওনি। প্রথমার্ধের 20 মিনিটে লাল হলুদ ব্রিগেডকে লিড এনে দেন আমানসিকে। বিরতির পর ব্যবধান বাড়ান নিশু কুমার। একাধিক সুযোগ হাতছাড়া না হলে ব্যবধান বাড়তে পারত। স্ট্রাইকার সমস্যা মেটাতে কেরল থেকে বিষ্ণুকে রিজার্ভ দলে সই করিয়েছে টিম ম্যানেজমেন্ট। সুযোগ সন্ধানী হলে এদিন তার হ্যাটট্রিক পাওয়ার কথা। শুরুতেই তার পুশ গোললাইন থেকে ফেরালেন অভিষেক আইচ। 20 মিনিটে প্রায় একক কৃতিত্বে প্রথম গোল আমানের। বিষ্ণুর পাস ধরে গতিতে তিনি বিপক্ষ উইংব্যাককে হার মানিয়ে হিমশীতল মস্তিষ্কে বল জারে জড়ান। অনেকেই ভেবেছিলেন গোল পেয়ে প্রতিপক্ষের উপর রোলার চালিয়ে দেবে লাল হলুদ, কিন্তু নির্বিষ পজিশনাল ফুটবলে মন দিলেন অতুল দীপরা। দ্বিতীয়ার্ধেও ম্যাচের গতি প্রকৃতিতে তেমন বদল হয়নি, তবে 64 মিনিটে ডাগ আউটে টেনশন কমিয়ে দিলেন নিশু কুমার। ডুরান্ড কাপে বাংলাদেশ আর্মির বিরুদ্ধে অহেতুক লাল কার্ড দেখেছেন, তার উপর পুরো ফিটও নন। স্প্যানিশ কোচের নির্দেশে তাকে কলকাতা লিগে খেলানো হলো। 64 মিনিটে ওভারল্যাপে উঠে আসা সাইড ব্যাককে বল বাড়িয়েছিলেন তন্ময় দাস। অভিজ্ঞতা কাজে লাগিয়ে আগুয়ান গোলরক্ষকের মাথার উপর দিয়ে ছোট্ট লবে তার লক্ষ্যভেদ। নিশুর গোলটাই রেলের যাবতীয় উদ্যম শুষে নিল। ম্যাচের পর বিনো জানালেন, দলের অধিকাংশ ফুটবলার জুনিয়র, তাই পরীক্ষা নিরীক্ষা চালাতে হচ্ছে। অভিষেক কুঞ্জুমের বদলে বিষ্ণুকে দেখে নেওয়াটা জরুরি ছিল। পাশাপাশি সিনিয়র দলের কয়েকজনকে গেম টাইম দেওয়া গেল। চিফ কোচ কোয়াদ্রাতো তাই চেয়েছেন। এদিনের জয়ের পর 8 ম্যাচে ইস্টবেঙ্গলের পয়েন্ট দাঁড়ালো 18। গ্রুপে এখন দ্বিতীয় স্থানে আদিত্য মোহিতোসরা। তো বন্ধুরা, তোমরা জানিও কালকে ইস্টবেঙ্গলের ম্যাচটি তোমাদের কীরকম লেগেছে, এবং ইস্টবেঙ্গলের ম্যাচে কার খেলা তোমার সব থেকে বেশি ভালো লেগেছে এবং মনে হয় তিনি ডার্বির একাদশে থাকতে পারেন। আমাকে কমেন্ট সেকশানে জানিও, এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে এবং পাশে থাকবে। ধন্যবাদ।